আসসালামু আলাইকুম বন্ধুরা। ভিডিও শিরোনাম দেখেই বুঝতে পারছেন যে এখানে বলা হয়েছে পাখিকে ভাত খাওয়ানোর কথা। মূলত আমরা পাখিদেরকে অনেক শখে পালি এবং পাখিদের খাবারের ব্যাপারে আমরা বিশেষ যত্নশীল হই। কিন্তু এখন যে সংকটপূর্ণ অবস্থা, সারা বাংলাদেশ করোনা ভাইরাসের কারণে লকডাউন, পাখির পর্যাপ্ত খাবার কোনোখানেই পাওয়া যাচ্ছে না। যে কয়েক জায়গায় সিন্ডিকেট করে রাখা হয়েছে সেখানে এত বেশি দাম এবং বেশি দাম দিয়েও সেখানে পৌঁছে খাবারটা আনা যাচ্ছে না। সেক্ষেত্রে অন্যান্য সকল পাখি পালকদের মতো আমিও বিভিন্নভাবে বাধ্য হয়ে এক ধরনের এক্সপেরিমেন্ট করেছি এবং আমার এক্সপেরিমেন্টের ফল দেখে আমি যথেষ্ট আশাবাদী। আমি আমার পাখিদেরকে প্রতিনিয়ত ভাত খাওয়াচ্ছি এবং খুব অল্প পরিমাণে সিড মিক্স খাওয়াচ্ছি। সেক্ষেত্রে আমার পাখিদের কোনো ধরনের সমস্যা আমি এখন পর্যন্ত লক্ষ্য করছি না। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার নিচে যে খাঁচাটি আছে, এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে, এখানে মোটামুটি সবগুলো 8 মাসের বাচ্চা। এরা খুবই চমৎকারভাবে ভাত খাচ্ছে এবং ভাত ছাড়া আমি কন্টিনিউ এদেরকে এখনও কিছুই দিচ্ছি না। বিকজ আমার কাছে যে পরিমাণ সিড মিক্স আছে, খুব অল্প পরিমাণে আমার যে সকল হাঁড়িতে বাচ্চা আছে তাদের এখানে রাখা হয়েছে যেন বাচ্চারা পর্যাপ্ত পুষ্টি পায়। কিন্তু এই পাখিগুলো একটু অ্যাডাল্ট পাখিগুলো, এদেরকে কিন্তু এখনই আমি ডিম বাচ্চা করার জন্য দিচ্ছি না। তো প্রয়োজনীয় যে পুষ্টিটির প্রয়োজন, এখন কিছুটা ঘাটতি হলেও এরা সারভাইভ করতে পারবে। মূল বিষয়টি হচ্ছে যে পাখিদেরকে বাঁচিয়ে রাখা। এখন যে পরিস্থিতি হয়েছে, আমি নিজেও শুরুর দিকে বাধ্য হয়ে কয়েকটি পাখিকে ছেড়ে দিয়েছি, কারণ আমি তাদের সঠিক খাবার জোগান করতে পারছিলাম না। এবং এটা যে কতটা কষ্টের, যারা পাখি পালে তারাই খুব ভালোভাবে বুঝতে পারেন যে একটি শখের পাখি, তাকে খাবার দিতে না পারা, এটা এটা ভয়াবহ রকমের। যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে এটা একটি বেটার সলিউশন। যদিও এই ইনোভেটিভ আইডিয়াটা সম্পূর্ণভাবে আমার নিজের উদ্ভাবন করা না। আমার এক ডাক্তার বন্ধু আছে যে শখের বশে পাখি পালে, যার মাধ্যমে আমার পাখি পালার হাতে খড়ি। সে আমাকে বলল যে খাবার মানে ভাত, এটা পাখিদের ডাইজেস্টের জন্যও ভালো। আর এখানে পাখির বেসিক বেঁচে থাকার জন্য যে ধরনের পুষ্টির প্রয়োজন, সেই পুষ্টিগুলো সেখান থেকে পেয়ে যাবে। আর ডিম বাচ্চা করার ক্ষেত্রে যখন পাখিকে আমরা সেট আপে দেবো, হাঁড়িতে দেবো প্রেয়ারের সাথে, তখন তার খাবারের মানটা ভালো রাখতে হবে। কিন্তু আপাতত যে পাখিগুলো খাবারের অভাবে ছেড়ে দিতে হচ্ছে অথবা মারা যেতে পারে অভুক্ত অবস্থায়, তাদের জন্য এটি একটি বেটার সলিউশন। এবং আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পাখিরা খুব চমৎকারভাবে, খুব এনজয় করে ভাত খাচ্ছে। কিচ্ছু দিতে হবে না ভাতের মধ্যে, জাস্ট সাদা ভাত। অনেকে এখানে একটু বুদ্ধি খাটিয়ে লবণ, মরিচ অথবা হলুদ অথবা তরকারির ঝোল অ্যাড করতে পারেন। এটা পাখির জন্য ক্ষতি হবে। আমি আবারও বলছি, কিচ্ছু দরকার নেই, শুধুমাত্র সাদা গরম ভাত, হালকা গরম আসলে যেন পাখিরা খেতে পারে, এই ধরনের একটি ভাত আপনি পাখি খাবার ট্রেতে দেন, খুবই চমৎকারভাবে খাবে। এটাতে আমার কাছে কোনো প্রবলেম হয়নি। আর এছাড়া পাখির বর্তমানে যে খাবারের ক্রাইসিস, এটা সম্বন্ধে আমি একটু খোঁজ খবর নিয়েছি। আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে, এটা ইমিডিয়েট ছাড়ছে না। যেহেতু পয়লা বৈশাখ পর্যন্ত, আগামী 14 তারিখ পর্যন্ত অনেকটাই স্থবির হয়ে থাকবে। লকডাউন যদি নাও থাকে, তবুও সঠিকভাবে সকল প্রয়োজনীয় দ্রব্যাদি সরবরাহ নাও হতে পারে। সেক্ষেত্রে মানুষের মধ্যে একটি ভীতি কাজ করছে। বাংলাদেশ সরকার খুবই আন্তরিকভাবে জিনিসটিকে বলা যায় যে কাটিয়ে ওঠার চেষ্টা করছে। আমাদের সকলেরই সরকারকে সমর্থন করা দরকার, এই ব্যাপারে সাপোর্ট করা দরকার। সর্বোপরি নিজেদের সুরক্ষার কথা চিন্তা করে হলেও লকডাউনের এই সময়টুকু খুব স্ট্রংলি মেনটেন করা দরকার। আর সেক্ষেত্রে পাখিদের জন্য, পাখিদের এই বিষয়টি, পাখিরা তো আসলে সবসময় লকডাউন, আসলে আমাকে এই বিষয়টি নতুন করে ভাবিয়েছে অনেক কিছু, আমি নিজেও আসলে এইভাবে ভাবিনি। সেক্ষেত্রে ওদের যত্নের যেন কোনো কমতি না হয়। দেখুন, ভাত খেয়ে আমার এখানে পাখিদের বাচ্চা হয়েছে। এই পাখিরা ভাতই খেয়েছে দীর্ঘদিন এবং তাদের বাচ্চা কোনো সমস্যা হয়নি ডিম বাচ্চা করতে। এবং উপরের যে হাঁড়িটি দেখতে পাচ্ছেন, এখানেও ডিম বাচ্চা আছে। এখানে 6টা বাচ্চা আছে, এখনও 2টো ডিম ফোটা বাকি। সেক্ষেত্রে ভাতের ফলে কোনো ধরনের সমস্যা হয়নি। আমার এখানে সিড মিক্স দেওয়া আছে, আমি একবেলা ভাত খাওয়াচ্ছি, একবেলা সিড মিক্স, যে হাঁড়িগুলোতে বাচ্চা আছে। আর যে পাখিগুলো হাঁড়িতে নেই, নর্মালি ছাড়া আছে, এই পাখিগুলো, এদেরকে আমি কন্টিনিউ দুবেলা ভাত দিচ্ছি এবং ভাত খেয়ে তারা সুস্থ আছে, সবল আছে, কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। তো এই সময়, এই দুর্যোগের সময় আমাদের সকলেরই উচিত
আমাদের প্রিয় পাখিগুলোর ব্যাপারে খোঁজ খবর নেওয়া, তারা যেন সুস্থ থাকে, সবল থাকে, আমরা যেন সুস্থ থাকি, সবল থাকি, এই আশা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।